আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য, বিশেষ করে যারা অ্যাডমিশন দিবা তাদের জন্য, আর যারা সহ যারা লেখাপড়া করো বা চাকরির জবের জন্য ঘুরতেছ, বিভিন্ন সবার জন্য একটা সহজ এবং রুলস আমি নিয়ে এসেছি। তোমরা তোমাদেরকে বললে বুঝতে পারবা। হ্যাঁ, রুলসটা হচ্ছে তোমাদের যাদের ইংরেজি সাল, বাংলা সাল, বিভিন্ন কবি লেখক বা বিখ্যাত লোকদের মনে রাখতে প্রবলেম হয়, মনে থাকে না, কারো ইংরেজি সাল মনে থাকে আবার কারো মনে থাকে বাংলা সাল, আসলে কি ঠিক না? এই প্রবলেমটা দূর করার জন্য আমি একটা রুলস তৈরি করছি। রুলসটার নাম হচ্ছে 593 রুলস। খুব সহজ, যাদের ইংরেজি সাল মনে থাকে কিন্তু বাংলা সাল মনে থাকে না, তাদের সমস্যার সমাধান করি আমি। যেমন আমরা সবাই জানি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথের জন্মসাল ইংলিশটা হচ্ছে 1861। প্লিজ লুক ইট, 1861। হয়তোবা আমাদের অনেকেরই সমস্যা হয় বাংলা সালটা নিয়ে, বাংলা সালটা কি মনে থাকে না, মুখস্থ করতে গেলে সমস্যা। কিন্তু অতি মাত্র 2 সেকেন্ডের রুলসে আমরা এটা বের করতে পারবো। এখানে যদি আমরা এখন 593 বিয়োগ করি তাহলে কি হয় দেখা যাক, -593, তাহলে এখন কি আসতেছে, 11 থেকে 3 বাদ দিলে 8, হাতে থাকে 1, 9 থেকে 10, 16 থেকে 10 বাদ দিলে 6, হাতে থাকে 1, 5 আর 1 = 6, 8 তে 6 বাদ দিলে 2, 1, 1268। আমরা অতি সহজে পেয়ে গেলাম কি, রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা সালটা পেয়ে গেলাম। এখন আমরা যদি আবার ইংলিশ সাল থেকে বাংলায় আসলাম, বাংলা থেকে আবার ইংলিশে যেতে চাই, তাহলে কিভাবে? অতি সহজ, যাদের এই সমস্যা আছে তারা খুব ভালোভাবে দেখো সমস্যার সমাধান করে নাও। কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা জন্মসাল 1868। এখন যদি আমরা এখানে 593 যোগ করি তাহলে কি হচ্ছে, 8 3 11 1, হাতে থাকে 1, 9 1 = 10, 8 6 = 16, 16 6, হাতে থাকে 1, 5 1 = 6, 6 2 = 8, আর 1। এখানে কি দাঁড়ালো, যখন ইংরেজি থেকে আমরা বাংলাতে যাব তখন 593 বিয়োগ করব, আর যখন বাংলা থেকে ইংরেজি যাবো তখন 593 যোগ করব। খুবই ইজি একটা, এবং এখানে অ্যাডমিশন যারা দিবে বা বিভিন্ন পরীক্ষার্থীরা সবার জন্য খুব সুবিধাদায়ক। তোমরা মিলে নিতে পারো বিভিন্ন সাল দিয়ে, বা বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। হ্যাঁ, আমি পরিচয়টা দিয়ে নেই, আমি মোহাম্মদ শন আহমেদ জিসান, আমার বাসা জয়পুরহাট, রাজশাহী, বাংলাদেশ। আমি ইন্টার 2nd ইয়ারের ছাত্র, এবার আর ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু টিএসটি বলবো। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।